আমার খামারের পক্ষ থেকে আর আপনার হলো চ্যালেঞ্জের পক্ষ থেকে এই আমি বোনাস দিয়ে দেবো 3টা লেন্স করে দিয়ে দেবো কমে দিচ্ছে বলে হয়তো মনে করবে কম কিন্তু আমার উদ্দেশ্য কি জানেন আমার উদ্দেশ্য ভাই আমাকে দর্শক হচ্ছে লাভ করুক যে একটা দেখানোর সুযোগ হয়েছে আপনাদের দেখাচ্ছি তার মধ্যে থেকে পছন্দের ছাগলটা আপনি নিয়ে নেবেন বাড়ি ভরানোর জন্য যদি বলে যে ভাই আমি বউ ছাগল এসে বাড়ি এখনো ভরে নেই জি তাহলে ওই ব্যক্তি লো বাড়ি ভরানোর জন্য জি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধুতে আপনাকে স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক সময়ের সাথে সাথে সব কিছুই এগিয়ে যাচ্ছে পিছিয়ে নেই আমাদের কৃষিক্ষেত্রেও ঘটছে বিপ্লব যার জন্যই ক্রমেই নতুন নতুন শিক্ষিত তরুণ উদ্যোক্তার সংখ্যা বাড়ছে এই কৃষিক্ষেত্রে দর্শক আজ আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা শাখারিপাড়া বড় শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে দর্শক বড় শাহিন ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের হাইক্রস ছাগলগুলো কালেকশন করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে নতুন উদ্যোক্তাদের হাতে আজকে আমরা দেখব শাহিন ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে সেগুলো কীরকম দরদামে বিক্রি হচ্ছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক শাহিন ভাই বড় ভাই প্রথমে ধরেছেন খুব সুন্দর একটি ছাগল হ্যাঁ মাছা একসাথে আচ্ছা বাচ্চা কি একটাই হয়েছিল এটা না বাচ্চা দুইটা ছিল ভাই বাগিলদার একটা লিয়ে লিছে মানে আমি যাকতে সংগ্রহ করছি জি এটা খাসি আছে আর একটা পাটি আছে মানে ছাগলটা বাগি দিছিল একজন আচ্ছা আচ্ছা মানে আমার এদিকে বাগি কয় আমরা এদিকে কি কয় বুঝতে পারবো না বাগি জি বাগি দিছে কইতে ভাই খাসিটা লিব আর পাটিটা আমাকে লিয়ে এলেন আচ্ছা আচ্ছা পরে এখন এই ছাম আমার কাছে বেঁচে দিছে বাচ্চা সকাল কোন জাতের ভাই বিটল ক্রস ভাই বিটলের ক্রস হ্যাঁ বিটল ক্রস দুধের রাজা বিটল বাচ্চার তো খুব সুন্দর বাচ্চা এই যে কয়েকদিন অল্প কয়েকদিনের বাচ্চা বুঝছো বাদ জ্ঞান জাম লাগছিল তো আচ্ছা আচ্ছা কইছে বকরি ভাই বাড়ি এলাকা কইছে তো বকরি ঘুষটি মারবো না আবার টত খাচ্ছে জ্ঞান জাম লাগছে বকরি বেঁচে দিছে বাচ্চার বয়স কত দিন তো 10-12 দিন হতে হবে 10-12 দিন হ্যাঁ সুন্দর একটা বাচ্চা অনেক বড় বাচ্চা কিন্তু হ্যাঁ তো আপনার এটার হাইটও আছে মোটামুটি 28 ইঞ্চি হাইট আছে খুব সুন্দর এবং সেই ক্ষেত্রে বয়সটা কেমন এটার বয়স ভাই নতুন 6 দাঁত বাচ্চা মনে হয় 2বার দিয়েছে হ্যাঁ 2বার দিয়েছে ভাই তৃতীয়বার কি কনসেপ্ট আছে এটা আবার দেখুন ওই দিন পাটা দিয়ে আবার হিট আসছে ভাই আবার হিট আসছে কালকে এসেছে 2 দিন আগে তো আবার হিটে চলে আসছে দামটা কেমন চাচ্ছেন দুই ছামার দাম চাইছে 23,000 টাকা 23,000 হ্যাঁ বাচ্চা ফ্রি ছাগলের দামে বাচ্চা ফ্রি হ্যাঁ বাচ্চা তো বকরির দামই তো 25,000 টাকা ভাই আপনার ক্যারিং খরচ বিকাশ খরচ বিকাশ খরচ চায় না অনেক ভালো মূল্যের মানুষ আমরা দিয়ে দিন ভাই এমনি সরকারি দেয় আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ছাগল বড় মাছ তো ভাই এই জন্য লাফালাফি করছে ভাই 23,000 টাকা ফিক্সড হ্যাঁ সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিশেষ করে আমি যতগুলো ভিডিও করেছি শাহিন ভাইয়ের কাছে যতটা সাশ্রয় ছাগল কিনতে পাওয়া যায় এটা আপনি অর্ডার করে নিতে পারেন এখানে এসে নিতে পারেন তো শাহিন ভাই আমরা পরবর্তী ছাগল দর্শকের দেখাই আচ্ছা ভাই ঠিক আছে শাহিন ভাই ভাই ব্ল্যাক চিতা 3টা হ্যাঁ 3টা চিতা লেছে রাইট কালার আকাশের তারা কালারফুল ছাগল আর কি এগুলো কোন জাতের ভাই সব শিরোহী ভাই সবই শিরোহী হ্যাঁ আর এরা সীতা জি এটা সীতা সেই মাল আপনার কানের ধরন বডি কন্ডিশন খুবই সুন্দর বয়সগুলো কেমন এগুলোর বয়স কত 4 মাস 4.5 করে হবে 4.5 মাস হাইট আছে 27 ইঞ্চি 27 আমি তো 22-23 বোধ হবে হ্যাঁ হ্যাঁ 26 এরকমই আছে 26-27 এরকম করে হাইট আছে আপনি আর 1.5 মাস পরে হিটে চলে আসবে 1.5 মাস পরে হিটে আসবে এগুলোর মানে এখন পূর্ণ বয়স ভাই পূর্ণ বয়স প্রাপ্ত বয়স্ক ছাগল হ্যাঁ 3টা খুবই সুন্দর প্যাকেজ হ্যাঁ 3টা একের সাথে প্যাকেজ যদি কাইটাও যদি লে সমস্যা নেই দিব একটা কাটি দিতে বলে দর্শক বলে যে ভাই আমাকে একটা দেন তাও দিব আর 3টা নিলে তার ভালো হবে ভাই একই রকমের কালার যদি এর সাথে পাঠাটা মিল করে দেয় বাচ্চার মান কিন্তু আরো অনেক সুন্দর আসবে এরকম আছে ভাই আমার কাছে একটা আছে পাঠা আছে তো সেই ক্ষেত্রে 3টা প্যাকেজ কি রকম চাচ্ছেন 3টা তো দাম চাইলে ভাই 4500 চাইতে পারবো 4200 চাইতে পারবো কিন্তু আমি তো ওই মানুষ আমি না ভাই জি জি একটু কমে দেওয়ার জন্য একটু চেষ্টা করি জি 3টা নেব 35,000 টাকা মাত্র 35,000 হ্যাঁ দর্শক অনেক সাশ্রয় কিন্তু 3টা পাচ্ছেন 35,000 টাকা 35,000 টাকা আপনার বাচ্চার দামই তো হয়ে গেল বড় ভাই জি এখন এই বাচ্চাটা তুমি বেশ আমি বড় না এখন জি কিসে জানেন সামনে ধরে শীত আসছে মানে ছোট বাচ্চা লোয়া যাবে না শীতের মধ্যে ছোট ছোট জ্বালা বেশি আচ্ছা সেই জন্য
এরকম পুক্ত দেখে বাচ্চা নিবে সমস্যা হবে না ভাই, সমস্যা হবে না বুঝছেন? জি। আবার ধরেন 1-1.5 মাস পরে হিটে চলে আসবি, ভালো মানের পাঠা যদি দেওয়া যদি যায় ভালো মানের বাচ্চা আসবে। ভালো যদি চাল কিনতে না পারেন তাহলে বই যদি চালের কালার এরকম হলে ভাত নান্দার পর আগে দেখে শুনে গেলে আলাবি ভালো চাইল, রান্নার পর ভালো ভাতই বাড়াবি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 3টা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এখানে যেহেতু শাহিন ভাইয়ের এখানে কালেকশন আছে, অনেক ছাগল, অনেক ধরনের অনেক জাতের ছাগল রয়েছে, আপনার পছন্দের ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন এবং 3টা একই সাথে পাচ্ছেন মাত্র 35,000 টাকা। আবার 42 কয়েন নজর মুখ দেওয়ার। জি শাহিন ভাই, বড় ভাই একদল ছাগল, হ্যাঁ একদম সাদা ভাই, ছাগলের বহর দেখছি একদম। হ্যাঁ আর এখানে মোট 4টা ছাগল। হ্যাঁ 4টে। কোন কোন জাতের আছে ভাই? শিরোহী পাটা, শিরোহী পাটি, জি হরিয়ানা পাটি, আচ্ছা, আবার শিরোহী পাটি। রাজা রানী রাজকন্যাতে একটা বহর দিচ্ছেন। এটা বহর দিছি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা প্যাকেজ দিয়েছেন। বয়সগুলো কেমন এদের? বয়স ভাই এর দিয়ে এখন বর্তমানে এরা একটু হিটে আসা ভাব হচ্ছে। আচ্ছা, এই 15 দিন হিটে চলে আসবে। আচ্ছা, এটা বিট করানো যাবে এখন? হ্যাঁ বিট করেন যাবে। বিডার? হ্যাঁ এটা বিট আছে। বিডারের বয়স কি? 6 মাস 6.5 মাস। 6.5 মাস। এখন কি বিট করানো যাবে? একটা করা যাবে ভাই, মনে বুঝেন তো। হ্যাঁ দুই একটা করানো যদি যাবে থাকে করতে পারবি। আচ্ছা, কিন্তু অতিরিক্ত করানো যাবে না? না না, এই যে 3টা যে এর মালিক হলে 3টে, এই 3টা কই লাল মলন করতে পারবি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন? 2 দাঁত ভাই। 2 দাঁত? হ্যাঁ 2 দাঁত। একবার বাচ্চা দিয়েছে? না বাচ্চা দেয়নি। বাচ্চা দেয়নি? না প্রথম হিট আছে যে ভাই। প্রথম হিটে আসছে এটা হরিয়ানা? এটা আসেনি ভাই। এটার হরিয়ানা বয়স কেমন? হরিয়ানার কত 5 মাস 5.5 মাস হবে। 5.5 মাস। এটা? এটা হলো 4 মাস 4.5 মাস হবে। 4.5 মাস। হ্যাঁ খুব সুন্দর একটি প্যাকেজ। প্রাপ্তবয়স্কই সব, মানে একের পর এক চলে আসবে। এটা যখন হিটে আসবে বাচ্চা দেওয়া মোটামুটি তৈরি হয়ে গেল, তারপর এটা হিটে আসবে, তারপর এটা মোটামুটি তৈরি হয়ে গেল, তারপর এটা হিটে আসবে, একদম সিরিয়ালি। তো সুন্দর একটি প্যাকেজ সাজিয়েছেন। এই প্যাকেজটা কত চাচ্ছেন? 45,000। দরদামের সুযোগ? না এর মধ্যে সুযোগ নাই। এর মধ্যে কোনো সুযোগ নাই? রাজা যদি না দেন নে, জি, তাহলে 3টা 30 তে দিন নে। রাজা আছে যে ভাই। 45,000 টাকার খুব সুন্দর একটি প্যাকেজ, মানে পরিপূর্ণ একটা প্যাকেজ পাচ্ছে মাত্র 45,000 টাকা। অনেকটা সাশ্রয় মনে হচ্ছে। হ্যাঁ 11টা পিস ধরেন বাচ্চা তোকে দেবেন, এই পাড়ির বাচ্চা এর হরিয়ানা দাম কিনতে হলে 12-13 টাকা লাগবে। জি। এরা 10 টাকা লাগবে। জি। এরা ধরেন 10 ধাক্কা। জি। এই পাটা তার 10 আর 15 দেবেন না, নিম্ন 20,000 কিনার এই পাটার বাচ্চারা। জি। তাহলে এবারে কত খরচা হয়ে গেল দর্শকের? অনেক সাশ্রয় পাচ্ছেন দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্যাকেজ এবং মাত্র 45,000 টাকার সুন্দর একটি প্যাকেজ। রাজা রানী রাজকন্যা একই সাথে পাচ্ছেন, একটা খামার উপযোগী সুন্দর একটি প্যাকেজ। এই প্যাকেজটা আপনারা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, হ্যাঁ ভাই, বিশাল একটি ছাগল। হ্যাঁ, এবং কালারও অনেক চমৎকার। হ্যাঁ, কালারফুল এবং কানের ধরন পাঞ্চ খুবই সুন্দর। তো এটা কোন জাতের ভাই? শিরোহী অরিজিনাল। অরিজিনাল শিরোহী। হাইট 30-এর উপরে হবে। 30-এর উপরে, 30 প্লাস। হ্যাঁ। বয়সটা কেমন এটা? বয়স 2 দাঁত বিকাল ভাই। 2 দাঁত? হ্যাঁ 2 দাঁত। একবার কি বাচ্চা দিয়েছে এটা? না, লিজা যদি না বেট করাই আমার মনে তৃপ্তি আসে না। আজকে একটা গাভিনের কথা কব, আমাকে বলেছে যে অরিজিনাল 2 মাসের ভরণ আছে। 2 মাসের গাভিন আছে? হ্যাঁ গাভিন আছে। আর আমি আবার একটা ভিডিও করেছি, সত্যি কথা কন, আমি কিন্তু এই চাউলটা বেচে খাবো। মিথ্যা করলে কিন্তু আপনি করতে, আমি কিন্তু মিথ্যাতে হবো না। করতে না ভাই, সত্যি 2 মাসের গাভিন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকা না আল্লাহর ব্যাপার। আচ্ছা, 2 মাসের প্রেগন্যান্ট আছে। আপনি কি প্রেগন্যান্ট গ্যারান্টি দিবেন? দেবো না ভাই। তো দামটা কেমন আসবে এটার? ভাই দাম চাইছে ভাই 16.5 টাকা। 16.5 টাকা? হ্যাঁ। আপনার ক্যারিং খরচ, বিকাশ খরচ যদি করে যাবে 16.5 দিচ্ছি, ভাড়াটা আপনি দিয়ে দেন, আমি দিয়ে দেবো। আমার ধরেন তো ওই মন না যে না কিরা করে রাখবো, আমি যত বেচতে পারবো সে তো আমি দিতে পারবো দর্শকের। আর এই যে যত ছাগল দিচ্ছেন, আমার নিম্নে ওটি 70-80 ছাগল আছে, মানে 40টা লাইন বিক্রি হয়ে আছে আমার ভাই, আলহামদুলিল্লাহ। আর কেউ 2 দিন পর নিবি, কেউ 5 দিন পর নিবি, কেউ টাকা দিয়ে থুছে, বায়না দিয়ে থুছে। অনেক সুন্দর একটি ছাগল, অরিজিনাল শিরোহী জাতের ছাগল পাওয়া কিন্তু খুবই কঠিন। সেক্ষেত্রে দামেও কিন্তু অনেকটা সাশ্রয়, মাত্র 16.5 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটা অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ শাহিন ভাই, বড় ভাই, ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ এটা কোন জাতের ভাই? খুব কষ্ট করে এই বছরকার প্রথম হয়েছে ছাগলটা পাচ্ছি আমি। এটা হলো পাকিস্তানের অরিজিনাল রাম ছাগল। পাকিস্তানি রাম? হ্যাঁ পাকিস্তানের অরিজিনাল রাম ছাগলের। হাইট 29.5। হ্যাঁ ভাই, কানটা তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আপনি ফিতাত বোতা পোলাবে না ভাই? ফিতেই পাবে না, ফিতেও আরেকটা লাগবে। 13.5 ইঞ্চি কান দর্শক, এই প্রথম দেখছি 13.5 ইঞ্চি কান। আমাকে একটা দর্শক বলেছিল ভাই, জি এরকম একটা পাকিস্তানি একটা ছাগল আমাকে দেন তো, কান এই যে 12 বা 13 ফা লাগবে। আমি পাচ্ছি ভাই, খুব কষ্ট করে বসাচ্ছি ভাই। জি স্যার, অনেক সুন্দর ছাগল। তো মোটামুটি বয়সটা কেমন? বয়সকাল 2 দাঁত ভাই, হিটে আছে আবার। ও 2 দাঁত? আবার হিটে আছে, পাটা দিলে আমি পাটা দিয়ে বিট করে দেব। ফার্স্ট টাইম কনসেপ্ট? এরে ফার্স্ট ভাই, এরে প্রথম। তাহলে ফার্স্ট টাইমে যদি বডি আকার এবং হাইট এরকম হয়, তাহলে তো এটা আপনার বাচ্চা দিতে এরকম হবে। হ্যাঁ, এখন আমরা কাছাকাছি, এখন 6 দাঁত হলে কত হবে তখন? 40 কাছাকাছি চলে যাবে হাইট। দহি ভাই বড়, তোর বাচ্চার মতো অবশ্যই ভালো হবে। হ্যাঁ, বাচ্চা তো 2টা করে হয় এগুলো। হ্যাঁ 2টা করে হয়। দামটা কেমন চাচ্ছেন? বড় ভাই
অন্য যদি কিনতে যদি যান এই ছাগল যদি 10 যদি কিনে এর দাম যদি 30-35, কিন্তু আমি এত কম দাম পাচ্ছি ভাই, আমি তো এই ওষুধ ব্যবসা না। জি কিন্তু আমি ওষুধের ব্যবসা না, আমি কমে পাচ্ছি কমে দেবো। আচ্ছা, এর দাম ফিস দাম 16,500 টাকা, মাত্র 16,500 টাকা। 16,500 টাকা। দর্শক, অনেক সুন্দর একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর ছাগলটি হতে পারে আপনার খামার একটি মডেল। এই ছাগলটি আপনি নিতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, আপনি এসেও নিতে পারেন, সমস্যা নেই। গোল্ডেন বিলকিস, হ্যাঁ রে বিলকিস বানু শিরো হইলে যাচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা বয়সটা কেমন ভাই? বয়স ভাই 2 দাঁত। 2 দাঁত, হ্যাঁ। 29 হাইট, অনেক সুন্দর, অনেক বড় একটি ছাগল। আপনার বয়সটা মাত্র কেবল 2 দাঁত। 2 দাঁত। এই কনসেপ্ট আছে এখন? না ভাই, এই যে হিট আছে খালি পাটার কাছে ধরে বিয়ান, পাটা দালাই ভাই। বাচ্চা কি একবার দিয়েছে? না না, বাচ্চা দেয় ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। ফার্স্ট টাইম ভাই। অনেক বড় জাত ভাই, অনেক বড় জাতের, এবং এটা অনেক বড় হবে তো। হ্যাঁ বড় হয়, এরকম বড় হবে। যদি ফার্স্ট টাইম যদি হয় তাহলে আপনার অনেক বড় হবে। 35-40 হাইট হবে। দামটা কেমন আসবে এটার? দাম যাচ্ছে ভাই ফিক্স দাম ফিক্সড 14,500। 14,500? হ্যাঁ 14,500 দেন। 14,500 বেশ শুনে হলে জাম করেছে, না ওই দামে হবে না। ছাগল যে জাম হলো না, আমি নিজে তো এত কম দাম চাইলেন কে, এগুলো জাম মারছে। আশ্চর্য বিষয় হলো যে এত বড় ছাগল 14,500 টাকা। এই সপ্তাহ বোধা 30-35 জন মহিলা ফোন দিচ্ছে আমার কাছে। জি, কিন্তু আপনি প্রতিদিন দেখার জন্য এখানে বসে থাকি ভাই। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের মহিলা দর্শক যারা আছেন তাদের প্রতি দোয়া, ভালো থাকবেন আপনারা। অনেক সুন্দর একটি ছাগল, সেই ক্ষেত্রে এই ছাগলটি আপনি ইচ্ছে করলে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। অনেক সুন্দর একটি ছাগল, হ্যাঁ বিটল, মানে দর্শনদারি বলতে যেটা বোঝায় সেটাই আর কি। হ্যাঁ, অসাধারণ সুন্দর। আর ফিটনেসে আমার ভালো লাগছে ভাই। হ্যাঁ, কানের ধরন, পাঞ্চ এবং মুখের যে গঠন একদম চোখা, এবং কানটা অনেক লম্বা লম্বা, পাগুলো অনেক লম্বা লম্বা, 29 ইঞ্চি হাইট আছে। তো সেই ক্ষেত্রে এটা বয়সটা কেমন এখন? পূর্ণ বয়স, আবার হিটে আছে ভাই। হিটে আসছে? হ্যাঁ, এই যে হিটে আছে, নেজ দেন খাড়া করে লিয়ে আছে। আচ্ছা, ওই যে পাড়ার কাছে যদি ছেড়ে যদি ধাইরে দৌড় মারি। বুঝতে পারছি। এখন এটা দাঁতছে কি? না না, দাঁতে নেই ভাই। দাঁতে নেই? না, বাচ্চা। আলহামদুলিল্লাহ, দাঁতে নেই। না, এটা কোন জাতের? এটা হলো বিটলের ক্রস ভাই। বিটলের ক্রস? 90% বিটল। জি। কান পিঠ একদম দেখবেন সব বিটলের ক্রস একদম বিটল। জি জি, মানে এটা সাইজ হলো বিটলের সাইজ একদম। পিঠ দেখেন একটু দাবা, নেস একদম ঘোড়ার মতো খাড়াই আছে, মানে এটা পাটা দালি। এখন দামটা কেমন আসবে এটার? দাম যাচ্ছে ভাই 15,500 টাকা। 15,500? হ্যাঁ 15,500 টাকা। অনেক সুন্দর একটি ছাগল। হ্যাঁ, অনেক সুন্দর ছাগল। যে দর্শক দেখবো ওই ছাগলের দর্শক লিয়ে এলি ভাই। ছাগল মাত্র 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন। অসাধারণ সুন্দর একটি ছাগল, 15,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক বড় একটি ছাগল। হ্যাঁ, এটা কোন জাতের ভাই? শিরোহিত তোতা ক্রস ভাই। শিরোহী তোতা? হ্যাঁ, অনেক সুন্দর। বয়সটা কেমন এটার? বয়স ভাই 2 দাঁত ভাই। 2 দাঁত। বাচ্চাকে একবার দিয়েছে? না না, বাচ্চা দেয়নি। আচ্ছা, এটা আমি পাটা দিয়ে আমি লিজে ধরাছি ভাই। আচ্ছা, আপনি নিজে ধরাইছেন? আমি লিজে পাটা দিয়ে ধরাছি। তোতা পাটা দিয়েছেন? হ্যাঁ, তোতা পাটা দিয়ে। একটু গ্যারান্টি দিতে পারবো। ভিডিও আছে আমার। কনসেপ্ট করছে কদিন হলো? এই 1 সপ্তাহ হলো। অনেক বড় জাতের একটি ছাগল, হাইট আছে আপনার 30 ইঞ্চি। না রে, পশম দেখেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পশম দেখেন। জি, পশম অনেক বড় বড়, খুব মানের ছাগল ভাই। কিন্তু ছাগল বলতে 10-এর কিন্তু চিনা লাগবে, এর কিন্তু দাম আর বেশি। জি, যে সালে যে দাম বেশি আমি বলে দিই ভাই, যে সালে কিন্তু দাম বেশি, কিন্তু 10-এর বোঝা লাগবে যে ভাই দাম বেশি হওয়ার কারণটা কি? হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার বডি কন্ডিশন, ফিটনেস এবং আপনার পাঞ্চ, কানের ধরন, দৈহিক গঠন, এইগুলো হচ্ছে নির্ভর করে। এটি থেকে শুরু করবেন, এই পর্যন্ত আসবেন, এর কোনো দিক কমতি নাই ভাই। এই ছাগলের কোনো কমতি নাই, কিন্তু ছাগল চিনে কোয়া লাগবে যে ভাই এই সালে এত দাম বেশি ছিলেন কে। তো বেশি বলে তাও কিন্তু বেশি না ভাই, ছাগল চিনে এই জন্য দাম। আর আমি যেলেন বেশি, তাতে একটু দাম বেশি, তাই করছি। দামটা কেমন আসবে? দাম চাচ্ছে ভাই 21,000 টাকা। 21,000? হ্যাঁ 21,000। খুব সুন্দর একটি ছাগল, পার্সেন্টও আপনার যথেষ্ট, 90-95% আছে। ক্যারিং খরচ, বিকাশ খরচ? ভাই আমি চাই যে ভালো জিনিসের ভালো দাম, যদি দর্শক যদি দেয় ওরে তো আমি বাঁধাবো না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন? সব কিছু দর্শকের মধ্যে আর আমার মধ্যে। আমাকে যদি ভালোবাসা থাকে ওরে বাঁধবি না, বুঝতে পারছেন? আমি দিয়ে দেবো ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার এসেও নিতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন। শাহিন ভাই? হ্যাঁ ভাই, দুটো খুব সুন্দর সাদা কালো ছাগল। হ্যাঁ, দুটোই বিটল? হ্যাঁ বিটল। এটা কি দুটোই পাঠা না পাঠি না পাটি? পাটি পাটি, দুটোই পাঠি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিটল। দেখেন চোখ সাদা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, অরিজিনাল বিটল। হ্যাঁ, এটাও বিটল? এটাও বিটল। বয়সটা কেমন দুটোর? বয়স কত? 5 মাস, 5.5 মাস। ফিটনেস কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, অসাধারণ ফিটনেস। আপনার হিটে আসতে কতদিন সময় লাগবে? 1 মাস হিটে চলে আসবে। 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে? হ্যাঁ হ্যাঁ। প্রাপ্তবয়স্ক? হ্যাঁ, পূর্ণ বয়স ভাই, পূর্ণ বয়স। হ্যাঁ, দুটাই বিটল। অরিজিনাল বিটল জাতের ছাগল পাওয়া যায় খুব কম। হ্যাঁ, চোখ সাদা, চোখ সাদা। হ্যাঁ, একদম চোখ সাদা। চোখ সাদা। পাঞ্চ, বডি ফিটনেস অসাধারণ,
কানের ধরনও সুন্দর। হ্যাঁ হ্যাঁ। তো সেক্ষেত্রে দুটো একসাথে দাম কেমন আসবে ভাই দুটো কোনো দানবর ব্যক্তি যদি লে বা ছাগল চেনা লেগে ভাই ছাগল প্রেমিক হওয়া লাগবে। এই ছাগল তো সবাই তো একজনে নিবি না, যার যে ভালো লাগবে ওই ছাগল নিবি, আবার দামে হিসাব করবি, কেরি ছাগল তো লওয়া যাবে। যদি লে দুইটার দাম চাইছি ভাই 30,000 টাকা। দুটো 30,000? 30,000 টাকা। দুটা 30,000 টাকা। 30,000 টাকা, 15 টাকা পিস। ক্যারিং খরচ বিকাশ খরচ ভাই এর মধ্যে কিনার খরচ বিকাশ করে দিলে ভাই তাহলে 32,000 দাম নেবো তাহলে। আচ্ছা দুটো লাগবে 1,000 টাকা ভাই। যদি মনে করো ভাই আপনি 500 টাকা দেন, আমি 500 টাকা তাও দিব ভাই। আর কেউ দানা বলে ব্যক্তি শাইন ভাই এত কমে দিলে ছাগল আমি 1,000 টাকা দিয়ে দেবো নি যার খরচ। দুটা যিনি নিবে অনেক ভাগ্যবান ব্যক্তি এই দুটা ছাগল পাবে, কারণ ছাগলের বডি ফিটনেস দেখতে হবে, পাঁচ দেখতে হবে। দর্শক যারা দুটা সুন্দর ছাগল, প্রাপ্তবয়স্ক ছাগল নিতে চাচ্ছেন তারা অর্ডার করেও নিতে পারেন এবং এখানে এসেও নিতে পারেন। শাইন ভাই আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখেন। আচ্ছা ভাই ঠিক আছে। খুব সুন্দর দুটো ছাগল ধরেছেন। হ্যাঁ। দুটা বয়স কেমন ভাই? বয়স হলো এরা 2 দাঁত ভাই। এরা 2 দাঁত। ওইটা এরা দাঁতে নেই ভাই। দাঁতে নেই না, দুটোই বাচ্চা। জি আমি হাইটটা দেখছি একটু। হ্যাঁ আপনার 30, 29, 29.5 আর 30 হ্যাঁ এরকম হাইট আছে। হ্যাঁ এটা হচ্ছে দাঁতেনি। এটা দাঁতেনি 2 দাঁত। এটা কি একবার বাচ্চা দিয়েছে? না বাচ্চা দেয়নি, হিটে আসবে ভাই। হিটে আসবে? হ্যাঁ পূর্ণ বয়স আর কি। দুটাই পূর্ণ বয়স। দুটা কোনটা কোন জাতের? এটা হলো হরিয়ানা, এরাই তো তার ক্রস আর কি। হরিয়ানা সবই ক্রস আর কি। আচ্ছা আচ্ছা সবই ক্রস। দুটো একই সাথে। হ্যাঁ। দামটা কেমন চাচ্ছেন ভাই? দুটোর দাম যাচ্ছে ভাই, এটা দাম দেয় করে একদমই ছাগল দুটো বেচবো, কমের দামে দিব আর কি। দুটোর দাম যাচ্ছে ভাই 24,000। 24,000? হ্যাঁ। তো ভেঙে নিতে চাই? ভেঙে দিলে 12টা পিস নিব আমি। ভেঙে নিল 12,000 টাকা পিস। আমি একটা কথা কই, একটু কথা কয় না কয় ভালো। ওরে লিব 12,000, এর লিব 11,000 টাকা। এটা 11,000? হ্যাঁ এটা 12,000। এর বড়টাই আপনি 11,000? আমার কথা কি জানেন, মাসে ভাঙে নিলে যখন বাড়ে আমার দাম আর কমে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্যারি খরচটা কি করবে? এর মধ্যে আমার কিয়ারিং খরচ তাহলে আমার প্রতি বছর 10 কাঠা জমি করতে হবে। আচ্ছা আচ্ছা। দুটা সুন্দর ছাগল, পারফেক্ট প্রাপ্ত বয়স্ক ছাগল। হ্যাঁ কোনো দিকে ছাগলের কম নাই, হয়তো কমে দিচ্ছে বলে হয়তো মনে করছে কম, কিন্তু আমার উদ্দেশ্য কি জানেন, আমার উদ্দেশ্য ভাই আমাকে দর্শক হচ্ছে লাভ করুক। বুঝছেন, এই দোষ আমার অরিজিনাল। প্রাপ্তবয়স্ক দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাইন ভাই আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখাই। আচ্ছা ভাই ঠিক আছে। শাইন ভাই ভাই বিশাল একটি ছাগল। হ্যাঁ বিশাল ছাগল। কোন জাতের ভাই? পাকিস্তানি। পাকিস্তানি? বাংলাদেশে পাকিস্তান কান দেখেন সব ফোল্ডিং। জি জি। আপনার 30 প্লাস হাইট আছে। হ্যাঁ। কান আছে আপনার 13 ইঞ্চি কানই আছে এবং ফিটনেসও খুবই সুন্দর। হ্যাঁ সুন্দর ভাই, শোলের মাছ এলাকা, শোলের মাছ। এটা বয়সটা কেমন? বয়স ভাই 4 দাঁত মনে হয়। 4 দাঁত? হ্যাঁ। আচ্ছা অর্থাৎ আপনার 4 দাঁত ভাই। দুইবার বাচ্চা দিয়েছেন? একবার? না না বাচ্চা দেয়নি এখন বাচ্চা দেয়নি। না হিটে আসছিল, হিটটা মার গেছে। আচ্ছা। আবার এই যে হিটে আসে ভাব চলে যাচ্ছে ভাই। আচ্ছা মানে শাইন জেরে কবে যে গাবিন, জি ওইভাবে অরিজিনাল গাবিন। আমার গাবিন আছে বোধহয় 2টা 3টে, বুঝছেন? আচ্ছা আচ্ছা। মনে একটা কোনো গাবিন করছি না? কোনো গাবিন করি না। ম্যাক্সিমাম ছাগল পেট খালি। হ্যাঁ পেট খালি। দামটা কেমন চাচ্ছেন এটার? এটা একবার 19,500 দাম দিছুনু। জি। একজন লিতে চাচ্ছিল, লিতেছে মিস্টেক হয়েছে। আচ্ছা মানে লেন জি 19,500 দাম চাচ্ছুনু, লিছিল লিয়ে মিস্টেক হয়েছে। এখন কইছে ভাই আপনি বেচে দেন। এই সপ্তাহ দাম দিচ্ছি আমি 1,000 টাকা কমা দিচ্ছি ভাই। 18,000? 18,500। 18,500? 18,500 ছিল। হ্যাঁ 1,000 টাকা কমা দিচ্ছি। 1,000 টাকা কমায় 18,500 দিচ্ছেন। 18,500। যারা বিশেষ করে বড় বড় ছাগল দিয়ে খামার করতে চাচ্ছেন, পারফেক্ট একটি ছাগল, সেক্ষেত্রে আপনার এই সুন্দর ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। হ্যাঁ। তো শাইন ভাই পরবর্তী ছাগল দর্শকের। আচ্ছা দর্শক আমাদের সর্বশেষ ছাগল, যদিও ছাগল আরও অনেকগুলো আছে কিন্তু আমাদের হাতে ওই পরিমাণ সময় নেই। আজকে যে কয়েকটা দেখানোর সুযোগ হয়েছে আপনাদের দেখাচ্ছি, তার মধ্যে থেকে পছন্দের ছাগলটা আপনি নিয়ে নেবেন। সব শেষে ধরেছি আমরা মা ছা সহ 3টে একসাথে। হ্যাঁ শাইন ভাই এই মার বয়স কতদিন এখন? 6 দাঁত। 6 দাঁত বয়স? 6 দাঁত। 6 দাঁত বয়স। বাচ্চাগুলোর বয়স কেমন এখন? 3 মাস 3.5 মাস হবে। 3 থেকে 3.5। আবার এর গাবিন আছে বড় ভাই। আচ্ছা গাবিন আছে? আমি লিজা পাটা দিয়ে দিছি ভাই। আচ্ছা আচ্ছা। আমি প্রমাণ আছে, আমি লিজা পাটা দিয়ে দিছি, তোতা পাটা দিয়ে। ওই ছাগলের মায়ের ভিডিও দেন তো, যে পাটা দিয়ে দিছেন আমার মোবাইলে আছে, আমি দিতে পারো ভাই। তোতাপুরি দিয়েছেন? আমি তোতা পাটা দিয়ে ভিডিও করেছি। এটা কোনটা কোন জাতের? এটা যমুনাবাড়ি ভাই। যমুনাপাড়ি? অরিজিনাল যমুনাবাড়ি। আর বাচ্চা দুটো কি আসছে? এই যমুনাবাড়ি আসছে। যমুনাপাড়ি আসছে। জি জি জি। পাঠাগুনি কিছুটা আছে, অনেক সুন্দর। পার্সেন্টও দুইটা বাচ্চারও কিন্তু খুবই সুন্দর আসছে। হ্যাঁ সুন্দর। আমি খুব কষ্ট করে গোছাচ্ছি বড় ভাই। জি। এবং মায়ের বডি ফিটনেস কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ বিশাল বড়। তো সেক্ষেত্রে 3টা একই সাথে দিতে চাচ্ছেন না, একটু ভেঙেও নিতে পারবে কেউ? যদি কোনো দানব একটা ছাগল যদি চিনে, মানে বাড়ি ভরানোর জন্য যদি বলে যে ভাই আমি বউ ছাগল নিছে, বাড়ি এখনো ভরে নাই, জি, তাহলে ওই ব্যক্তি ললে বাড়ি ভরানোর জন্য, জি বুঝছেন? জি। বাচ্চার টাঙ্কি, হ্যাঁ বাচ্চার টাঙ্কি, হ্যাঁ আমরা দুইটা যদি কাটিয়ে যদি লে ছাগল চিনা, এই দুইটা দাম নেব 24,000। 24,000 দুইটা বাচ্চা। হ্যাঁ আর যদি এই বকরিটা কাটিয়ে যদি দিলে দাম নেব 16,000 টাকা। 16,000 টাকা। 16 আর 24 কত হচ্ছে? 40,000। 40,000 হচ্ছে না? আর এক জাত যদি দিলে দাম নেব আমি
35,000 টাকা, তিনটা 3,000 কম পাবি। ভাঙা মেঘা নিলে 40,000 দাম দা লাগবে। আপনার মাটা অনেক কম চেয়েছেন। এরা বাচ্চারা এর পর ধরেন দেখেন দুধের গ্যালারিটা তো দেখায়। জি, দুধের গ্যালারি দেখেন, দুধ দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ একদম, হ্যাঁ এখন দুধ বেরোচ্ছে। বকরা আবার হিটে আসছে তো, মানে পাটা দিছি, দুধ আতে শুকা দেয় ভাই। জি, এখন ধীরে ধীরে শুকায় যাবে দুধ। হ্যাঁ, আমার খামারের পক্ষ থেকে আর আপনার হলো চ্যানেলের পক্ষ থেকে এই আমি বোনাস দিয়ে দেবো, 3-8টা লেন্স করে দিয়ে দেবো। দর্শক অনেক সুন্দর বাচ্চা, দুটা অসাধারণ, এবং সেই ক্ষেত্রে মার তো তুলনাই হবে না। খুবই সুন্দর মা বাচ্চা একই সাথে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে এটা আপনার অর্ডার করে নিতে পারেন এবং এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রের উত্তর সফলতা কামনা করছেন। সফল থাকুন। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মধ্যে আমাদের শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।